অলরাইট ভিউয়ার্স, গাড়িটার যদি আউটলুকিং এর কথা বলি, এক কথায় অসাধারণ কালার। কি কন্ডিশন অবস্থা আছে? গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি এখনো তেলে চলে। 1300 টাকার তেলে 140 কিলো রাস্তা যায় এসি সহ। এসি সহ? জি। আচ্ছা, মানে এসি কন্ডিশনটা ভালো অবস্থা? এসি রানিং, ঠান্ডা করে দেখে নিবে, সমস্যা নেই। আচ্ছা, এখন হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিস ইজ রাজ এন্ড ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকে দেখতে পাচ্ছেন বাঘের বাচ্চা কালার। এক কথায় যারা রেড কালারকে ভালোবাসেন তাদের জন্য বেস্ট একটি কালার। তো আজকে আমি যে গাড়ি সম্পর্কে জানাবো, গাড়ি কিন্তু টয়োটা স্টারলেট মডেলের গাড়ি, 1998 মডেল এবং 98 কিন্তু রেজিস্ট্রেশন এবং পেপারস কিন্তু 23 সাল 24 সাল পর্যন্ত কিন্তু আপডেট অবস্থায় আছে। আর গাড়ি কিন্তু ব্যক্তি মালিকানাধীন গাড়ি। গাড়িটি নিতে আসতে হবে গাইবান্ধা সদরে। এসে যদি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেন তো সরাসরি গাড়িটির ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর গাড়ি যেহেতু ব্যক্তি মালিকানাধীন গাড়ি কিন্তু বর্তমানে যে কন্ডিশন অবস্থা আছে, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। যারা কিনবেন ভালো একটা দক্ষ টেকনিশিয়ান নিয়ে আসবেন, তাহলে আরও বিস্তারিত জানতে পারবেন। তো কথা না বলে গাড়িটি ওনারের সঙ্গে কথা বলে আরও বিস্তারিত জেনে নেব। অলরাইট ভিউয়ার্স, গাড়িটার যদি আউটলুকিং এর কথা বলি, এক কথায় অসাধারণ কালার। আর গাড়িটার কিন্তু একজন মেজরের স্ত্রীর নামে গাড়িটা আছে। যারা গাড়িটা পারচেস করবেন তাদের কিন্তু নেম ট্রান্সফার করে নিতে হবে। আর নেম ট্রান্সফারের ক্ষেত্রে গাড়িটার ওনার বর্তমানে যার কাছে গাড়িটা আছেন তিনি দিবে অর্ধেক টাকা, আর বাকি টাকা যিনি পারচেস করবেন তাদেরকে বাকি অর্ধেক টাকা দিতে হবে। তো যাই হোক, কথা না বেড়ে গাড়িটির ওনারের সঙ্গে কথা বলে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন না? তবে গাড়িটা কি কন্ডিশন অবস্থা আছে? গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি এখনো তেলে চলে। 1300 টাকার তেলে 140 কিলো রাস্তা যায় এসি সহ। এসি সহ? জি। আচ্ছা, মানে এসি কন্ডিশনটা ভালো অবস্থা? এসি রানিং, ঠান্ডা করে দেখে নিবে, সমস্যা নেই। আচ্ছা, এখনো কিন্তু তেলে রান হয় গাড়িটা, কিন্তু আপনারা গ্যাস করা হয়নি। গ্যাস করা হয় নাই। এবং গাড়িটার আউটলুকিং দেখতে পাচ্ছেন, এক কথায় অসাধারণ অবস্থায় আছে। 1998 মডেল, 98 রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসলে গাড়িটা। তো ভাই এক্ষেত্রে আর কি বলবেন, আপনি কি বলবেন? গাড়ির টায়ার, গাড়ির বডি সবকিছু ফ্রেশ। খালি গাড়িতে একটা টিভি লাগাবে, আর কিচ্ছু তার বাকি নেই। ব্যাক ক্যামেরাও লাগাইছি আমি, একটু টাকার কারণে আমি টিভিটা লাগাতে পারিনি, শুধু টিভিটাই খুদ আছে, আর কোনো খুদ নেই। কিন্তু সাউন্ড বক্স সব রানিং। আচ্ছা, নেম ট্রান্সফারের ক্ষেত্রে কি করবেন ভাই? নেম ট্রান্সফার ওই যে যাবে, যে যদি 25,000 লাগে আমি অর্ধেক দিব, 20,000 লাগলে উনি অর্ধেক দিবে, আমি অর্ধেক দিব। এক কথায় যেটাই লাগবে অর্ধেক 50-50 করে দিয়ে নাম অর্ধেক টাকা দিবেন, আর যিনি পারচেজ করবেন তিনি অর্ধেক দিবেন। নাম ট্রান্সফারের যে টাকাটা সেটা। ঠিক আছে, এখন কথা না বাড়িয়ে গাড়িটার কন্ডিশন সম্পর্কে আমরা জানবো। প্রথমে যদি গাড়িটার ফ্রন্টের সাইড লক্ষ্য করি, ফ্রন্টের সাইড দেখতে পাচ্ছেন ঢাকা বরিশাল গ 11 সিরিয়ালের গাড়ি। এটা কিন্তু মিরপুর বিআরটিএ নাম্বার করা, বরিশালের নাম্বার, কিন্তু মিরপুর বিআরটিএ আছে। ও আচ্ছা আচ্ছা, মানে চাইলে কি বরিশালে যাইতে হবে না, এটা ঢাকা মিরপুর বিআরটিএ আছে। ও আচ্ছা, মিরপুর বিআরটিতে সকল ডকুমেন্টস আছে? হ্যাঁ হ্যাঁ, ওখান থেকেই নাম ট্রান্সফার করে দিব আমরা। ও আচ্ছা, ওকে। এবং ফ্রন্টে যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছি, হেডলাইটগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায়। এবং সামনে যে বাম্পার দেখতে পাচ্ছি, বাম্পার কিন্তু অনেক ভালো অবস্থায় আছে। এবং কালারটি কিন্তু অসাধারণ, কোথাও ক্র্যাশ নাই। ফুল গাড়ি কিন্তু টাচ আপ করা আছে। এবং গাড়ি যে টায়ারের কথা বলি, টায়ার রিম দেখতে পাচ্ছেন, টায়ার রিম কিন্তু মোটামুটি ভালো অবস্থা আছে। অনায়াসে 1 বছরের মতো রান করতে পারবেন। 5টা টায়ারে ফ্রেশ, স্পেয়ার টায়ার সব, টায়ার নিয়ে কোনো টেনশন নাই। সব টিউবলেস টায়ার। 5টা টায়ারই কিন্তু একদম ফ্রেশ অবস্থায়। এবং ব্যাক সাইড যে লক্ষ্য করি দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে কিন্তু অনেক ভালো অবস্থা আছে ভিউয়ার্স, কোনো ক্র্যাশ নাই। এক কথায় কম দামের মধ্যে বেস্ট একটা গাড়ি হবে আজকে ভিডিওতে। তো আমরা এখন কথা না বেরিয়ে গাড়িটার ইন্টেরিয়রটা দেখবো আমরা। এক্সটেরিয়র এক কথায় ফ্রেশ কন্ডিশন, ওয়াও কন্ডিশন। ভেতরে এখন দেখতে পাচ্ছি যে স্টিয়ারিং বক্সটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু স্পোর্টস কারে কিন্তু সচরাচর স্টিয়ারিংটা ইউজ করা হয়ে থাকে। এবং ড্যাশবোর্ডগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায়। এবং এসি কন্ডিশন এক কথায় সুপার হাইস্কুল। শুধুমাত্র গাড়িতে ডিভিডি প্লেয়ার লাগানো নাই, এছাড়া গাড়িতে অডিও প্লেয়ার লাগানো আছে। অডিও প্লেয়ার আছে, হ্যাঁ। ডিভিডি প্লেয়ার নিলে লাগে দাও। ডোরগুলো ম্যানুয়াল, গিয়ার কিন্তু অটো, অরিজিনাল ইঞ্জিন। আচ্ছা, ভিতরে কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। এবং আমরা যদি ব্যাক সাইডে লক্ষ্য করি, ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডের সিটগুলো কিন্তু একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ অবস্থায়। এবং ডোরগুলো দেখতে পাচ্ছি একদম ফ্রেশ অবস্থায় আছে। এবং গাড়িটা যদি ইঞ্জিনটা লক্ষ্য করি আমরা, এখনও অরিজিনাল ইঞ্জিন, এখনও তেলেই রান হয়, কখনো কিন্তু গাড়িতে সিএনজি এলপিজি করা হয় নাই। দেখতে পাচ্ছেন ভেতরের ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থায়। কত সিসির ইঞ্জিন ভাইয়া? 1331 সিসি। 1331 সিসির ইঞ্জিন। এবং সাইড বারগুলো দেখতে পাচ্ছি, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই।
ব্যাটারি নতুন, এখনো গ্যারান্টি কার্ড লেখা হয়নি, যে নিবে 1 বছর গ্যারান্টি পাবে। আচ্ছা আচ্ছা, এবং বোনারটি দেখতে পাচ্ছি, বোনারগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। আশা করি যারা কিনবেন আর চালাবেন, এছাড়া আদার্স আপনাদের 1 টাকার কাজ করতে হবে না। আশা করি যদি কাজ করার প্রয়োজন হয় ভাই নিজ করে দিয়ে কিন্তু করে দেবে কাজগুলো। যদি কাজ সে বের করতে পারে আমি লাগিয়ে দেবো। শুধু একটাই কাজ, ওই যে টিভিটা কিনতে তার 3500 টাকা লাগবে। এর ব্যতীত যদি সে কোনো কাজ বাইর করতে পারে আমি সেটা করে দেবো, সমস্যা। ওকে ঠিক আছে ভাই, বোনারটা নামিয়ে দেন। মোটামুটি গাড়িটা এক কথায় আমি যেহেতু মোটামুটি অনেকটা ট্রাভেলও করলাম, কয়েক কিলো, একদম ভালো অবস্থায় আছে। আশা করি যারা কিনবেন আবারও ভালোভাবে ট্রায়াল দিয়ে দেখতে পারেন। অলরাইট ভিউয়ার্স, আজকে যে গাড়ি সম্পর্কে জানালাম এক কথায় অসাধারণ। টয়োটা ব্র্যান্ডের স্টারলেট মডেলের গাড়ি, 1998 মডেল এবং 98 রেজিস্ট্রেশন, এবং পেপারস 2023 সালের জানুয়ারি মাস পর্যন্ত কিন্তু আপডেট অবস্থায় আছে। তো আপনাদের এই অবস্থায় গাড়িকে নিতে হবে, চাইলে কেউ পেপারস আপডেট করে নিতে পারেন। গাড়িটা কিনলে আপনাদের কিন্তু নেম ট্রান্সফার করে নিতে হবে। আর নেম ট্রান্সফারের ক্ষেত্রে বর্তমান যে মালিক গাইবান্ধার, তিনি অর্ধেক টাকা দিবেন, আর আপনারা যারা কিনবেন তাদেরকে কিন্তু অর্ধেক টাকা দিতে হবে। এটা কিন্তু সচরাচর কোনো শোরুমে যান বা কোথাও যান, এই নেম ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু আপনাদের যারা পারচেস করে তাদেরকে ফুল টাকা দিতে হয়। বাট এই গাড়িতে সুবিধা, যারা গাড়িটা পারচেস করবেন নেম ট্রান্সফার টাকা অর্ধেক দিতে হবে, ভাইয়া অর্ধেক টাকা দেবেন। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই গাড়িটির আস্কিং প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র 2,20,000 টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, মাত্র 2,20,000 টাকার বিনিময়ে কিন্তু অনেক সুন্দর একটি ফ্রেশ কন্ডিশন গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর সব থেকে বেশি যেটি সুবিধা, গাড়ি কিন্তু আপনারা পারচেস করলে 100 কিলো বলেন 200 কিলোমিটার বলেন ট্রায়াল দিয়ে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে কিন্তু তারপরে গাড়ি কেনার ডিসিশন নেবেন। এক কথায় আজকে যে গাড়ি আমি রিভিউ করলাম 2,20,000 টাকা বাজেটের মধ্যে বেস্ট একটি গাড়ি হবে। তো যারা এই বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন সরাসরি গাড়িটির মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।